কেমন আছো রেন বাবু? ভালো আছি। কি করতে চাও এখন তুমি? এখন আমি বড় ডান্স করবো। এই প্যান্টটি একটু ড্যাডি ওটা মাইন্ড করো না, আসলে সাইডটা একটু ক্লিন। হ্যাঁ ওকে ঠিক আছে। আর এখন ফার্স্ট আমি টার্ন করবো ওয়াটারটা অন। ওকে হট সাইডটা কোল্ড সাইডটা। ওকে, গরম নিলেও হবে ঠান্ডা নিলেও হবে। ওকে এখন একটা এগ দিতে হবে আমাদের। আস্তে করে, জোরে যদি দাও তাহলে কিন্তু এগটা ফেটে যেতে পারে। রেসের জন্য একটা দাও, আস্তে করে দাও। ওকে আমি আস্তে করে দিচ্ছি বিকজ রেন বাবু আরো একটু পানি দিতে হবে যেন ডিমটা ঢেকে থাকে। পারফেক্ট। এখন তুমি প্যানটা খুব ভালোভাবে সিঙ্ক থেকে ছেড়ে তুলো, দেন তুমি ওইটাকে চুলার উপরে নিয়ে যেয়ে দিতে হবে। এখন মা অন করছে স্টোভটা। এখন আমি পট করবো লিডটা অন। ওকে এখন একটু ভালো করে লিডটা দিয়ে দিতে হবে, এখন লিডটা পারফেক্ট হয়নি। ভেরি গুড। এখন আমরা একটু ওয়েট করি। এখন ফুল বয়েলড এগ হতে 12 মিনিটস লাগবে, আর তুমি যদি হাফ বয়েলড এগ খেতে চাও দেন এটা 5 to 7 মিনিটস। ওকে, তুমি ফুল বয়েলড এগ খাও সবসময়, তুমি হাফ বয়েলড এগ খাও না। ওকে, এখন আমরা ওয়েট করব। এখন আমি একটু ওয়েট করছি আর একটু পানি খাচ্ছি। তো এটা কেমন গ্লাস? এটা ছোট গ্লাস। এটা তো ওষুধের গ্লাস। হ্যাঁ, খাও। এখন 12 মিনিটস হওয়া, তারপর এখন ডিমটা বয়েল হয়ে গেল। তাই অফ করো স্টোভ। রেন বাবু, খুব ইজি একটা ওয়েতে ডিমের খোসা ছাড়ানো যায়। হ্যাঁ, তুমি একটা একটা করে না পিল করে তুমি জাস্ট দেখো, দেখো এখন খুব ইজিলি এই খোসাটা উঠে আসবে। না, তুমি একটা ডিম তুলে নিয়ে ট্রাই করো। এটা কিন্তু একটু গরম, ঠান্ডা পানির কাছে নিয়ে যাবো। হ্যাঁ, এবার হাত দিয়ে পিল করার চেষ্টা করো, দেখো হচ্ছে। খুব ইজিলি কি পিল করতে পারছো? হ্যাঁ, wow, it's just a big one. এটা কেমন ইজি হলো রেন বাবু? দেখি তোমার ফেসটা। এটা খুব ইজি তাই না? হ্যাঁ, এখন একটু পানি দিয়ে ধুয়ে নাও। এখন বল এবার ক্লিন পানি দিয়ে ধোও, ট্যাপ ওয়াটার দিয়ে ধুয়ে নাও। tap water. Okay? বাটির মধ্যে এখন অ্যানাদার ওয়ানও ঠিক তুমি এভাবেই ছিলে নাও। Okay. আমি এটা পিল করছি, এখন আমি একটু খাবো। আর দেখি কেমন। Yummy. ওয়াও, ইউ ডিড ইট রেন বাবু। তুমি আরো কিছুদিন পরে তুমি একাই পারবে, কিন্তু এখন তুমি ছোট তো, তাই একটু আমাকে হেল্প করতে হবে। Thank you for watching Dean Ship. Everybody, bye. বাই।